ওই হার্নেস করা তো তোমার বিরক্ত বোধ করতেছে। আচ্ছা, কেমন বয়স এটার? বয়স হচ্ছে 1 বছর সামথিং। 1 বছর সামথিং না? আচ্ছা, তো এখানে কি জোড়া আছে? জোড়া আছে। এটার দাম কেমন চাচ্ছেন? এটার দাম চাওয়া হচ্ছে 3500 টাকা। 3500 টাকা। আজকে ঈদের জন্য কোনো অফার চলবে না? অফার চলবে 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 3000 টাকা পড়বে। আর এটা কি টেম করা? এটা কেমন? এটা টেম না।